বেলাবেলির ঝামেলা ছাড়াই ফুলকো পাতলা আটার রুটি। এই রুটিটি বানিয়ে সারাদিন সংরক্ষণ করতে পারবেন আর এটা খুবই সফট থাকবে আর ফুলকো হবে। এই রুটিটি খেতেও কিন্তু দারুণ মজার। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে এই রুটিটি তৈরি করে দেখাবো। এই রুটিগুলো কিন্তু খুবই পাতলা আর অনেকটা সফট হবে। যারা বেলা ছাড়া রুটি বানাতে চান আজকের রেসিপিটি আপনার জন্যই। বেলা ছাড়া পাতলা আটার রুটির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। তারপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। প্রথমে আমি এখানে দিয়ে দিব 1 কাপ আটার সাথে 1 কাপ পরিমাণ পানি। তারপরে এখানে হচ্ছে 1 কাপ পানি দেওয়ার পরে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এটা মেশাতে হবে। মেশাতে মেশাতে খুব স্মুথ একটা মিশ্রণ বানাতে হবে। প্রথমে এখানে বেশি পানি দেওয়া যাবে না, 1 কাপ পানি দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে স্মুথ করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে পুরো ব্যাটারটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিব। আমরা কিন্তু আটার এই গোলাটাকে অনেক বেশি পাতলা করে তৈরি করব। এভাবে কিন্তু অল্প অল্প পানি দিয়ে মেশাতে হবে। মেশানোর কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু খুব স্মুথ একটা মিশ্রণ হবে। মেশানোর পর দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা কতটুকু পাতলা হয়েছে। যেহেতু বেলা ছাড়া পাতলা আটার রুটি বানাবো, সেক্ষেত্রে মিশ্রণটা কিন্তু অনেকটা পাতলা হতে হবে। তো পাতলা আটার রুটির জন্য আমার গোলাটা কিন্তু একদমই ঠিক আছে। তো এখন হচ্ছে আমি রুটিগুলো তৈরি করে নিব। চুলায় একটি তাওয়া বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিতে হবে, তাহলে রুটিগুলো ভালোভাবে উঠে আসবে। গোলাটা দেওয়ার পর তাওয়াতে গোলাটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে দেখা যাবে উপরটা ভালোভাবে কুক হয়ে গেছে আর রুটিটা কিন্তু খুবই পাতলা হয়েছে দেখাই যাচ্ছে। রুটিটা কিন্তু এপাশ ওপাশ ভালোভাবে উল্টিয়ে ছেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। চুলার আঁচটা কিন্তু এই সময় মাঝারি রাখতে হবে। আর রুটিগুলো কিন্তু অবশ্যই চেপে চেপে ভাজতে হবে, তাহলে প্রত্যেকটা রুটি কিন্তু খুবই ফুলকো হবে আর সফট হবে। এভাবে চেপে চেপে ধরে রুটিটা ভাজলেই কিন্তু রুটিটা ফুলতে শুরু করবে। এই রুটিগুলো যদি আপনি ফুলকো করে বানান, তাহলে কেউ বুঝতেই পারবে না এটা বেলা ছাড়া রুটি বানিয়েছেন। একটু চেপে ধরে ভাজলেই কিন্তু রুটিগুলো ফুলে উঠবে। যারা সহজভাবে নাস্তা তৈরি করতে চান, সেক্ষেত্রে বেলা ছাড়াই পাতলা আটার রুটিটিও কিন্তু বানিয়ে নিতে পারেন। আজকে আমি সবগুলো রুটি একইভাবে বানিয়ে নিয়েছি। আর আমি 1 কাপ আটা দিয়ে বেশ অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেলার ঝামেলা ছাড়া প্রতিদিন এইভাবে রুটি বানিয়ে নিতে পারেন। একটা রুটি আমি ছিঁড়ে দেখাচ্ছি। রুটিগুলো কিন্তু খুবই সফট আর অনেকটা পাতলা হয়েছে। রুটিগুলো কিন্তু খুবই পাতলা হয়েছিল। যারা বেলার ঝামেলা ছাড়া খুব সফট আর নরম তুলতুলে রুটি বানাতে চান, তো এই রেসিপিটি ফলো করে এভাবে রুটিটা বানিয়ে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।